হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই ভিডিওতে স্বাগতম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুল করো না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের বাড়ির কিছু পায়রা শখ করাবো তোমাদের। আর আমি একটা নতুন লফট বানিয়েছি। অবশ্য আগে ভিডিওতে দেখেছো, এটা পুরো কমপ্লিট ছিল না, এটা প্রায় কমপ্লিট, শুধু রং করাটা বাকি আছে। তোমরা যদি কেউ ছোটোখাটো একটা লফট বানাতে যাও, এই দেখো খুব সুন্দর লফটটা, তাহলে এখান থেকে আইডিয়া নিতে পারো, কোনো অসুবিধা নাই। খুব কম খরচে, খুব স্বল্প খরচে একটা ছোট্টখাটো লফট সুন্দর। আমার তো খুব সুন্দর লেগেছে লফটটা। তোমরা যদি ভালো লাগে অবশ্যই এরকমভাবে করতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো আমাদের পায়রাকে খেতে দিয়েছে এখানে সবে। আর এই যে আমাদের লফটটা আমাদেরকে দেখাবো সুন্দরভাবে কোথায় কোথায় কী বানিয়ে কী করেছি, কোথায় কত টাকা খরচ হয়েছে। দেখো এই সাইডে একটা দরজা দেখেছি, সামনে তো একটা দরজা দেখতেই পেলে। এটা এমনি খাঁচা ঢোকানোর জন্য, যে ভিতরে যে পেটিগুলো আছে ওগুলো ঢোকানোর জন্য শুধু এই দরজাটা দেখেছো। ওই পাশে টিন, এগুলো সব বাড়ির জিনিসপত্রই বেশিরভাগই, যাদের বাড়িতে যেগুলো যেসব জিনিসপত্র কাজে লাগে না সেসব জিনিস দিয়েই। এই পিছনটা দেখো টিন, এটা তো আগের ভিডিওতেও দেখেছো অনেকে। যারা আগের ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে আমার আগের ভিডিও, লফটের আগের ভিডিওটা দেখতে পারো, কোনো অসুবিধা নেই, দেখতে পাবে, সেখানেও দেখিয়েছিলাম ভিডিওটা। বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, যা যা ভিডিওটা দেখছো না টেনে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো আমাদের চ্যানেলের। এই দেখো আমার বাড়ির কিছু গিরিবাজের বাচ্চা হয়েছে, এই ভিডিও এটাও দেখেছো অবশ্যই, নতুন বাচ্চাগুলো। এই দেখো একটা দেশির বাচ্চা, এগুলো দেশি পায়রা, খুব সুন্দর লাগছে। আমার তো এই বাচ্চা দুটো খুব সুন্দর লেগেছে। এর একটা পেয়ার আছে, তারাও দেখাচ্ছি। এটা দেখো কত সুন্দর, বাচ্চাটা কত সুন্দর দাঁড়িয়েছে। এরা এখনও বেশিরভাগ উঠতে পারে না, সবে খাওয়া শিখেছে হালকা হালকা, এখনও পুরোপুরি ওরা শেখেনি, অল্প একটু উঠতে পারে। খাঁচার থেকে হালকা বেরোয় আবার ঢুকে যায় প্রায়। আর ওই দেখো ভিতরে একটা সুন্দরী পায়রা আছে। আর এই যে আমার লফট, এই পেটিগুলো ঢোকানোর জন্যই ডান দিকের ওই দরজাটা বানানো, যে পেটিগুলো ঢোকানো যাবে পরিষ্কার করার জন্য। খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে আমি পরিষ্কার করতে পারবো। সামনের দরজাটাও কোনো ঢুকতে অসুবিধা হয় না, তাও ডান দিকে একটা দরজা বানিয়েছি, যদি কোনো ভাইয়ের ইচ্ছা হয় ভেবে বানাতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো দরজাটা দেখো। আর তোমাদের সকলকে বলি, পায়রাকে সবসময় পরিষ্কার জল দেওয়ার চেষ্টা করবে, সবসময় পরিষ্কার জল দিলে রোগ হওয়ার সংখ্যাটা খুব কমে যায়। রোগ হবেই না, রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। দেখো একটা ডিম পেরেছে আর এদের বাচ্চা হয়েছে, এই দুটো হাতে ধরে দেখাচ্ছি তোমাদের, দেখো শখ করো, কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই বলো। এই দেখো কত সুন্দর পায়রাটা, কার কেমন লাগছে অবশ্যই বলো ভিডিওটা। এই দেখো আর একটা বাচ্চা, এটাও দেখো, দুটোই একই রকম, সেম সেম পায়রা, কোনো সিট লম্বা কিছু নেই, পুরো সাদা, পুরো সাদা পায়রা দুটোই, সব পুরো সাদা, কোনো সিট নেই। যারা ডিম দেখালাম তাদেরই বাচ্চা এই দুটো। এই দেখো এখানে আর একটা লফটে এখানে ডিম দিয়েছে গিরিবাজের বাচ্চা, এই যে এদের বাচ্চা, যেটা ডিম দিয়েছে তাদেরই বাচ্চা উপরে। এই দেখো এই একটা, আর বাইরে একটা দেখালাম তখনই, আবার দেখাবো, অসুবিধা নেই। এই বাচ্চাটা দেখো, চোখটা এখনও পুরোপুরি কাটেনি অবশ্য, তো বুঝতে পারবে না হয়তো ক্যামেরায়, কারণ চোখটা পুরোপুরি দেখানো আছে, কারণ আমার চোখ মানে কেবল সবে বেরোয়নি তো। এরা দুজনেই একই রকম বয়সীর, কোনো বেশি বয়স না এদের, এদের অল্প বয়স। এরা সবাই বাইরে দু একটা খুঁটে খেতে পারে, কারণ চোখটা কাটেনি ভালোভাবে। দেখো তোমরা শখ করো, যদি ভালো লাগে অবশ্যই বলো পায়রাগুলো কেমন লাগছে, কেমন পায়রা আমার বাড়ির। পছন্দ হলে বলো, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুল করো না। যারা যারা আমাদের ভিডিওটা দেখছো বা যারা যারা আমাদের ভিডিওতে নতুন এসেছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেল নোটিফিকেশন অবশ্যই অন করে দেওয়া, যারা নতুন আছো। এই দেখো একটা, এই পেয়ারটা তো দেখার আমি, এদের ডিম রয়েছে আর এদেরই বাচ্চা ওই সাদা দুটো, আর এই এই একটা, এটার বাচ্চা ওই গিরিবাজ দুটো, আবার ডিম দিয়ে দিয়েছে। আমার পায়রা খুবই সুন্দর, পায়রাগুলো আমার তো খুব পছন্দ। আমার বাড়ির যার যার পায়রা তার কাছে খুবই পছন্দর, যারই পায়রা আছে যার যার বাড়িতে সবারই সব পছন্দ। দেখো এই দরজাটা এবার আটকানো যায়, এটা ভিতর থেকে আটকানো যায়, এটা সিস্টেমটা আমরা অন্যরকম করেছি, ভিতর থেকে আটকানো যায়। দেখো একটা লাল চিলে পায়রা, আমরা এটাকে লাল চিলে বলি। এই দেখো একটা সুন্দরী, লাল চিলের সাথে এই সুন্দরটা জোড়া দিয়ে রেখেছি। যদি কারোর বাড়িতে কোনো সুন্দরী ফিমেল আর লাল চিলে মেল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো দামটা কোনো ব্যাপার না, পছন্দ হলে অবশ্যই তোমরা সে কন্ট্যাক্ট করে নেবো। তোমরা ফোন নাম্বারটা দিয়ে দিও কমেন্ট বক্সে, কোনো অসুবিধা নেই, আমি তোমার সাথে যোগাযোগ করে নেবো। এই দেখো পায়রাটা কত সুন্দর,
খুবই সুন্দর পায়রা দুটো, দেখো ডাকছে, দেখো কত সুন্দরভাবে। গেট আপটা সুন্দর, কিন্তু সুন্দরী নটটার একটু পুরনো টাল আছে, কোনো অসুবিধা নেই, ওর খেতে টেতে কিছুতেই অসুবিধা নেই, খাওয়া দাওয়া সব কিছুতেই ফিটফাট, শুধু ঘাটটা হালকা টাল আছে, বোঝা যায় না, তাও বলে দিচ্ছি, হয়তো অনেকে বলতে পারো না ভাই পুরনো টাল, পুরনো টাল তো অবশ্যই, কিন্তু বেশি টাল না, মানে ওই ঘাটটার ঘোরে না, কোনো অসুবিধা। দেখো ডাকছে কত সুন্দর, কোনো অসুবিধা, খেতে টেতে সব কিছু তো পারে, সব কিছু। দেখো দুটো জোড়া দিয়ে রেখেছি, এই চিলেটার মেল পাচ্ছি না, সুন্দরীটার ফিমেলটা পাচ্ছি না, যদি কারোর বাড়ি থাকে অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো এই দুটোর জোড়া কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলো। আমার তো এই পায়রা দুটোকে খুব সুন্দর লেগেছে। এই চিলেটা আমার একটা বন্ধু আমাকে দিয়েছে, আর এই সুন্দরটা আমি একটা হাট থেকে কিনে এনেছি, তোমরা অবশ্যই গুম আর হাট চেনে ওখান থেকে। একটা দেশি পায়রা, এটাও দেশি, এটাও ডিম দিয়েছে। আর এই দেখো আমাদের এই যে লফট, তোমরা দেখছো শখ করছো, লফটটা কেমন লাগে অবশ্যই বলো। সামনে নেট দেয়া, তেমন কিছু খরচ হয়নি, পিছনে ভিতরে চারি সাইডে এখনও রং করতে বাকি, রং করার পরে আরও সুন্দরভাবে তোমাকে দেখাবো, অবশ্যই ভালো হবে। আর খাঁচাটা এখানে অবশ্য থাকবে না, খাঁচাটা সরিয়ে নেবো আমরা, এটা উঠোনের মাঝখানে রাখা আছে, এখানে কিছুদিন পরে সরিয়ে নেবো। এই যাচ্ছে দরজা, এই দেখো এখান থেকে আমরা আটকানো যায়, আমরা তালা তো দিচ্ছি না, তালা দেওয়ার সিস্টেম এটা আমরা এখন পেরেক দিয়ে রাখি। আর এই দেখো এই দরজা দিয়ে যখন আমি কোথাও বাড়িতে থাকি না তখন এটা খোলা থাকে, শুধু এখান থেকে ঢোকে বেরে, তাহলে বিড়াল কুকুরে কোনো আক্রমণ থেকে বাঁচানোর জন্য খুবই সুন্দর। এখান থেকে দাঁড়িয়ে এখান থেকে ঢুকতে পারবে পায়রাগুলো, দেখো খুব সুন্দর আছে লফটটা, খুবই সুন্দর। পছন্দ হলে তোমরা এইভাবে বানাতে পারো, কোনো অসুবিধা নেই, খুবই কম খরচে। আমার শুধু টিনটা কিনতে লেগেছে প্রায় দুটো টিন 900 টাকা মতো, আর নেটটা লেগেছে ধরো 500 টাকা, আর পেরেক যা লাগে আর যেগুলো বাড়িতে ছিল আর কাঠ ফাট এ দিয়ে মোট ধরো 3000 টাকার মধ্যে লফটটা কমপ্লিট হয়ে গেছে, পুরো 3000 টাকায় লফটটা কমপ্লিট। বাড়ির কিছু অপ্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো দিয়েও এতে কাজে লাগিয়েছি। তোমাদের যদি পছন্দ হয় তোমরা করো, অসুবিধা নেই। আর যদি ভালো লাগে লফটটা দেখতে বা পায়রাগুলো শখ করে কেমন লাগছে একটু বলো কমেন্ট করে, তাহলে খুবই ভালো লাগে আমাদের, আমরা ভিডিও বানাই এত কষ্ট করে। এই দেখো পায়রাগুলো খুবই সুন্দর সুন্দর পায়রা, আর লফটটাও অনেক সুন্দর, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই বানাতে পারো, খুব কম খরচে লফট। নিজেরাই, আমি কোনো মিস্ত্রি দিয়ে বানাইনি, আমি নিজেই বানিয়েছি, আমার একটা দাদা ছিল আর আমার বাবা ছিল, তিনজনে মিলে একসাথে বানিয়েছি এই লফটটা। এরকম পায়রাগুলো খাচ্ছে। উপরের টিনটা একটু দাম কস্টলি লেগেছে, একটু ভালো টিন দিয়েছি, কারণ যে কমা টিনগুলো দিলে ওগুলো বেঁকে যায় প্রায়, বুঝলে, এবার কমাটা দিয়ে নিই, কমাটাও ছিল, কমাটা আরও তোমরা যদি পয়সায় কারোর কম পারে তারা কমা টিনটা দিতে পারে, আমরা ভালোটা দিয়েছি, একটু ভালো, একটা প্রায় 450 টাকা করে পড়েছে। যাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, ধন্যবাদ।